ভাইরা আমাদের দোকান থেকে আইকিউ 13 নিয়েছে, এটা লিমিটেড এডিশনের ফোন, BMW এডিশন, এটা পাওয়া যায় না। তো এই ফোনটা ভাইরা আমাদের দোকান থেকে পারচেস করেছে। ভাই ফিনান্স হয়েছে তো আমাদের দোকানে? হ্যাঁ অবশ্যই। ফোনটা লিমিটেড এডিশন, অন্য কোথাও পাওয়া যায়? তো আমাদের এখান থেকে ভাইকে করে দেওয়া হয়েছে। তাছাড়া ভাইয়ের জন্য থাকছে সাফারির অরিজিনাল ব্যাগ ফ্রি। ফোন নিয়ে কেমন লাগলো বলো? আমাদের যারা ভিডিও দেখছে তাদেরকে কি বলতে যাও? ভালো লাগলো, ব্যবহার ভালো খুব, এখানে দোকানে সব কিছু সবাই ভালো, খুব ভালো, দাদারাও খুব ভালো, আর খুব ভালো লেগেছে, মানে ফোনটার জন্য খুব ভালো লাগলো। আসুন, আপনারাও এসে দেখুন, ভালো লাগবে। ভালো। থ্যাংক ইউ, থ্যাংক ইউ। থ্যাংক ইউ।